কবিতার শিরোনাম নীল নদীর পাড়ে পাড়ে নম্বর ২। ইটবোধ পাব নীল নদীর পড়া আটাইতকৈ সুতিবাদ 299 কিলোমিটার, মৌসুমি এলাহিকৈ শুই দিয়ে থাক। প্রবাল পোকে হাজে রঙিন প্রবাল প্রাচীর, সৌদি আরব, ইয়েমেন, মিশর, সুদান, ইরিক্রিয়া, জিবুতি ঘিরি আছে তাক। তার শরীর রঙা গুলপিয়া, সূর্যর পোহরত এখন রঙচুয়া ব্ল্যাঙ্কেট যেন লাগে তার পৃষ্ঠ। ভারত মহাগরের এটা সরু অংশ সি, 5,46,650 বর্গ কিলোমিটার সি। নাম লোহিত সাগৰ, উচ্চ লবণযুক্ত সি, এখন নৈর মুখ নেদেখে সি। তার জন্ম 20 মিলিয়ন বছৰৰ আগত, পূর্ণতা পায় 8 মিলিয়ন বছৰত। মানুহের খন্দা খালিরে সি যুক্ত আছিল নীল নৈর সতে। হাজার হাজার বছর ধরে সি কান্দি রয়েছে মুঘল ধারে পড়া এজাক বৃষ্টির বাবে। এখনই সহযোগী নৈ বিচারি, তার বড় দুঃখ তার বুকুত রেত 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 এলগির উৎপাদন হয়। ট্রাইকোডেসিয়াম ইরিথ্রিয়ামৰ জন্ম হয়, যি প্রকৃত রঙক নষ্ট করে। তা ঘিরি আছে আল কুসাইর, আল লিথ, আল হুদাইদাহ, জেদ্দা শহর। রাতির শহর রঙা নীলা সুমথিরা রঙর রশ্মি বিস্তৃত হয় রঙা রবণযুক্ত পানিত। সর্বোচ্চ 9,970 ফুট গভীরতার জলত জলকিলি করে বারোড়া কুদা, বনিত প্রজাপতি, কিং মাকেরেল, সম্রাট আঙ্গেল ভিসে। তাত এটা যুদ্ধ চলিছে, আমেরিকার যুদ্ধ জাহাজর অহা যাওয়া, হুতির লকেট লঞ্চার, ইসরায়েল ইয়েমেন গাজার বিষাক্ত যুদ্ধহীন মৌসুমী বতাহ রুদ্ধ করে দিব নাকি। প্যালেস্টাইন ইসরায়েলর ক্ষোভ আক্রোশে বারুদর ধোয়ায় রঙিন প্রবাল প্রাচীর দাগ হানি দিব নাকি। যুদ্ধে তার অবয়ব তার বুকু রং পুনরে সলাই দিব নাকি। রেচি সি উঁচু পিরুইছে এটা নীরব রাতির বাবে, এটা পূর্ণ শান্তিময় ঘুমতির অপেক্ষাত।